A S Mojumder Chiropractic কি নাম? A S Mojumder। মানে আপনার নাম? আমার নাম মোহাম্মদ হানিফ। মোহাম্মদ হানিফ মোল্লা নাকি? জি। বাড়ি কোথায়? বাড়ি সুয়াগাজী। সুয়াগাজী। আমার এখানে কি লাইছেন? ট্রিটমেন্টের জন্য। কি ট্রিটমেন্ট? ব্যথা। ব্যথা বলতে কোথায়? হাতে পায়ে। হাতে পায়ে। পায়ে ব্যথা বলতে ওনার হিপ জয়েন্ট দুইটাই ব্লকেজ হয়ে গেছে। দুইটা হিপ জয়েন্ট ব্লকেজ হয়ে পাটা এরকম বাঁকা হয়ে গেছে। আমার এখানে আসার সময় কেমন আছেন? আজকে কষ্ট যেন। কি রকম কষ্ট কোন দেখাতো? দুইজনে ধরে আনছে। দুইজনে ধরে আছে আমার এখানে। এর আগে উনি ডাক্তার দেখাইছেন কোন কোন হাসপাতালে? দেশে মানে নাম বললে কি নাম লাগতো না হাসপাতাল কোনটা? হাসপাতাল নাম জানতে নামটা। আচ্ছা উনি যেখানে দেখাইছেন দেখানোর পরে ওনারা সেটা এক্সরে এমআরআই করছে হাঁটুতে এবং কোমরে করার পরে ওনারা সিদ্ধান্ত নিয়েছে অপারেশন করার। আসলে অপারেশনটা ওই হিপ জয়েন্ট খারাপ, রোগীটার হলো দুইটাই হিপ জয়েন্ট খারাপ, 3+ এরকম দুইটাই পা এরকম বাঁকা হয়ে গেছে, রগগুলা ছোট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার কারণে ওনারা সিদ্ধান্ত নিয়েছে হাঁটুতে অপারেশন করবো। এখন রোগীটার হিপ জয়েন্ট খারাপ, হাঁটুতে অপারেশন করে আপনারা কী করবেন? কোনো উপকার করতে পারবেন? একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিলে ভালো হয় এবং এতে রোগীরা বেঁচে যায়। আমাদের রোগীর বয়স 70-এর কাছাকাছি। তো এই বয়সের রোগীরা হাঁটুতে একটা অপারেশন করে দিলেন বা কোমরে একটা অপারেশন করে ফেলার পরে কী হবে? সে পঙ্গু হয়ে যাবে। পঙ্গু হয়ে এই জীবনটা উনি কীভাবে পার করবে? এখন আমাদের এখানে আসার পরে আমরা আজকে প্রথম সেশন ওনাকে চিকিৎসা দিয়েছি। প্রথম সেশন চিকিৎসার ফলে এখন আপনার কাছে কীরকম ভালো লাগে বলতো? শান্তি লেগে গেল। কতটুকু শান্তির পরিমাণটা কত? 100-এর মধ্যে কত? 25%। আচ্ছা 20 আপনি 10 পেলে আমরা 10-এ মেনে নিতে রাজি। কারণ হলো বাম পাটায় বাম পাটা তো মনে আগে তো মনে করে দিতাম না, অনেক খাইতে পারি। খাইতে পারেন। আচ্ছা যাই হোক, আজকে প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে ওনার 25% সুস্থ হয়ে গেছে। তো সুতরাং ওনাকে আমরা এখন পর্যন্ত শুধু একটা সাপোজিটরি দিছি, এই ক্লোফেনাক, যেহেতু আমাদের কাজ করলে একটু ব্যথা হয় এই কারণে। এই বাকি ওষুধ আমরা হয়তো একটা এই ফিগাবালিন 50 আর হলো কন্টিলেক্স টিএস দিয়েছি। এইটা দিয়ে ওনারা অ্যাডজাস্টমেন্ট করার পর উনি এই ওষুধগুলো খাবে, যেহেতু হিপ জয়েন্টে লালাটা আর শুকায় না যায়। আর আপনারা আমার ভিডিও যেখান থেকে দেখেন না কেন, যাদের বয়স 30+ তারা সবাই কন্টিলেক্স টিএস ট্যাবলেট খাওয়ার টেবিলে রাখবেন। কেননা আমাদের হিপ জয়েন্ট, শোল্ডার জয়েন্ট বা ঘাড়ে ডিস্কে লালাগুনা শুকিয়ে যায়, এই লালাগুনা আর অন্য কোনো খাবারে পাওয়া যায় না। তো সুতরাং এই ওষুধগুলো আপনার খাওয়ার টেবিলে রাখলে সুবিধা। তাইলে এখানে লালা শুকাইলে সেটা আটকাইবে না, আটকাই গেছিল। আচ্ছা যাই হোক, ভালো কথা। আমাদের এখানে আসার পরে আমরা যে এই যে আজকে একদিন যে আপনি চিকিৎসা পাইলেন, একদিনে যেটুকু উন্নতি সে খুশি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুশি হলে আমাদের কিছু করার থাকে না।